খরো বায়ু বয় মেঘে চারে মেঘ ছায় মেঘে ও ঘুমে দাও খানি বায়ু তুমি কোষে ধরো মালা বিদুলে বাজি পাক হাই মারো মারো টাল হাই ও হাই ও হাই ও খরো বায়ু বয় মেঘে চারে মেঘ ছায় মেঘে ও ঘুমে দাও খানি বায়ু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি শুধু বিখে দুই ছিল মোর ভুঁই আর সবে গেছে রিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলা মানে তুমি মুসামে ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে করো চোর মরিবার মতো ঠাই শুনে রাজা কহে বাবু যা তো হে পড়েছি বাগানখানা এনে দুই বিঘে প্রশ্রয় দিখে সমান টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে চুরিয়া পানি সজল চোখে করুন রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যে থায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈবে দায়ে বেঁচিব সে মায়ে এমন রক্ষে ছাড়া আখি কহিলা রাজা খলকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রোর হাসিয়া সে আচ্ছা পরে মাস দেড়ে ভিটে বাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিগ্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত বাঙালির ধন চুরি উনি ভাবিলাম মনে ভগবান রাখিবে না মোর গর্তে তাই লিখি দিল বিশ্ব লিখিল দুই বিঘা পরিবর্তে সন্ন্যাসী বেশে বিলে দেশে দেশে হইয়া সাধু শিষ্য কত হেরিলাম মনোরম ধন কত মনোরম শিষ্য উদারে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু সেদিন ঘুরিতে পারিতে সেই দুই বিঘা জমি হাতে মাঝে বাটে এই মতো কাটে বছর গড়ে রসেল এক দিন শেষে বিলিবারে দেশে বড়ই বাসনা হলো নব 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 সুন্দরী নব জননী বঙ্গভূমি গঙ্গার যে স্নিগ্ধ সমে জীবন জুড়ালে তুমি অবারিত বার গগনলার চুমে নব মধু তুমি ছায় শুনি দিন শান্তি নি ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন অম্ল কানন রাখালের খেলা গেহ রব অত দিঘি কালো জল নিষিদ্ধ শীতল স্নেহ বুক ভরা মতো বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আম চার চোখে আসে জল ভরে ধিক ধিক করে শত ধিক ধরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহা তখনই তাহার এ কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে চিরে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন দিতে কারে ফুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রাঙা পাতা অঞ্চলে গাথা পুষবে খুঁজছে তো কেশ আমি তোর লাগে ফিরেছি বিভাগে গৃহহারা সুখহীন তুই শেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটা আসতিন ধনীর আদরে গর্বত না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশ্যই সেদিন কোন চিহ্ন কল্যাণী বইছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি যত হাসু আর যত করো সাজছিলে দেবী হলে দাসী দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশুরি নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি ভাবে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির গোল কাছে কিসে তো শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি পাঁচিলের কাছে এখন যে আছে সেই আম গাছে কি বসি তার তালে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে বলে উদিল স্বর্ণে বালুকারের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাই কখনো অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমরা বাঁধু সেই সুমধুর স্তব্ধ দুপুর বাচ্চারা পলায়ন ভাবিলাম ভাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সংযাবা তার পেরি গেল শাস শাখা দুলাইয়া কাছে ঘুটি পাকা ফল লোহিত ভূতল আমার কোলের কাছে ভাবিলাম বলে বুঝি এত কোলে আমার চিনিল মাথা স্নেহের সেদানে বহু সম্মানে বাড়ে টেকানো মাথা এলো কালে হাই জন্ম প্রায় কোথা হতে এলো মানে ছুটি বাধা ওই সপ্তম শুনে বাড়িতে লাগিল কালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব ফল তার করি অধিকার এত তারি কলর চিনিল না মনে নিয়ে গেল ধরে কাঁধে তুলে আছে গাছ বাবু চির হাতে পরিষদ সাথে ধরিতে ছিলেন মাছ শুনে বিবরণ করে তিনি কন মারিয়া করিব খুন
বাবু যত বলে পারি সব দলে বলে তার শত গুণ। বহিলাম আমি শুধু দুটি আমৃত মগে মহাশয়, বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল বোর ক্ষতে, তুমি মহারাজ সাধু বলে আজ আমি আর চলব না। নমস্কার। Icon when you subscribe to Cinnamon Media and Events so you will be notified to know more about creativity.